নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাংলার মানুষ দীর্ঘদিন সংগ্রাম করেছে। সেই সংগ্রামে সাধারণ নারী পুরুষের অংশগ্রহণ স্বাধীনতা আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করে। মাতঙ্গিনী হাজরা ছিলেন সেই গণ আন্দোলনের অন্যতম মুখ। তিনি গ্রামে গ্রামে ঘুরে মানুষকে স্বদেশী, স্বনির্ভরতা ও অহিংসা আন্দোলনের বার্তা দেন। তার সরল জীবনযাপন এবং নির্ভীক মনোভাবের জন্য মানুষ তাকে গভীর শ্রদ্ধা করত। আজ আমরা জানব ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অবিস্মরণীয় বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার জীবন কাহিনী। তিনি গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন এবং 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের জাতীয় পতাকা হাতে শহীদ হন। মাতঙ্গিনী হাজরার জন্ম 1870 সালের 19 অক্টোবর তৎকালীন মেদিনীপুর জেলার হুগলা গ্রামে। দরিদ্র কৃষক পরিবারে জন্ম নেওয়ায় তিনি আনুষ্ঠানিক শিক্ষালাভের সুযোগ পাননি। অল্প বয়সে তাকে বিয়ে দেওয়া হয় এবং খুবই দ্রুত তিনি বিধবা হন। কঠিন জীবন সংগ্রাম তাকে মানসিকভাবে দৃঢ় করে তোলে। মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি স্বাধীনতা আন্দোলনে যোগ দেন। অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং লবণ সত্যাগ্রহেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। একাধিকবার ব্রিটিশ সরকারের হাতে গ্রেফতারও হন, কিন্তু কখনো ভয় পাননি। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুকে হাজার হাজার মানুষের মিছিলের নেতৃত্ব দেন মাতঙ্গিনী হাজরা। তার হাতে ছিল ভারতের তেরঙ্গা পতাকা। ব্রিটিশ পুলিশ মিছিল থামাতে গুলি চালায়। গুলিবিদ্ধ হওয়ার পরও তিনি বন্দে মাতরম বলতে বলতে সামনে এগিয়ে যান। 3টি গুলি লাগার পরও তিনি পতাকা মাটিতে পড়তে দেননি এবং শহীদ হন। তার তখন বয়স ছিল 72 বছর। তার আত্মত্যাগ স্বাধীনতা সংগ্রামীদের নতুন অনুপ্রেরণা দেয়। স্বাধীনতার পরে তার স্মৃতিতে বিভিন্ন স্থানে মূর্তি স্থাপন করা হয়েছে। কলকাতা ও তমলুকে তার নামে রাস্তা ও প্রতিষ্ঠান রয়েছে। ভারতের ডাক বিভাগও তার সম্মানে স্মারক ডাকটিকিট প্রকাশ করেছে। মাতঙ্গিনী হাজরার জীবন আমাদের শেখায় যে দেশপ্রেমের জন্য বয়স কোনো বাধা নয়। সাহস, আত্মত্যাগ এবং দৃঢ় সংকল্প থাকলে একজন সাধারণ মানুষও ইতিহাসে অমর হয়ে থাকতে পারেন। বন্ধুরা, মাতঙ্গিনী হাজরার এই অসাধারণ জীবন গাথা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং ইতিহাসভিত্তিক আরও ভিডিও পেতে টিডিউ বেঙ্গলি জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে। ধন্যবাদ।